তোমরা শুধাই ছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে, আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অসুর, মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হল, সাঙ্গ হল তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে নামে। কনক চাপার দল পরে ছুঁড়ে ভেসে যায় দূরে, ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাতি ছিন্ন অংশ দ্বারা অর্ধহারা, ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নতুন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে, সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরুণীকে। সেতারিতে বাঁধিলাম তার, গাহিলাম আর বা, মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। ধন্যবাদ। মরিতে ভ্রমরে রোগ গুণ গুণী, মরিতে ভ্রমরে রোগ গুণ গুণী।
আমার মাথায় ছাপ করে আকাশ ছুঁয়ে
হচ্ছে লস্করবাড়ির ছেলেরা। ভিখিরির মতো চৌধুরীদেরকে তো দাঁড়িয়ে দেখেছি ভিতরের রাস উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন করা পরশর অমনীরা কত রকম আমোদে ভেসেছে। আমার দিকে তারা ফিরেও তাকায়নি। বাবা মা কাছেও রয়েছিল দেখিস একদিন আমরা বাবা এখন অন্ধ আমাদের দেখা করে কিছু সেই রয়েল রুমিং সেই রাখি লবেন সেই রাস উৎসব আমি কেউ ফিরিয়ে দেবে না। বুকের মুখে সুগন্ধি রুমাল রেখে গোপনা বলেছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকে এরকম আদরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি। দুরন্ত শাড়ির চোখে পেরেছি লাল কাপড়। বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 148 পদ্ম।